তুই পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস, সেই নাই দেউল মাঝে ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস। নমস্কার বন্ধুরা, আমি রাখি চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে রজনীকান্ত সেনের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন, এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন, সা রে কোমল গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং কোমল গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি, অর্থাৎ গানটি নিচে কোমল নি থেকে ওপরে কোমল গা এর মধ্যেই আছে। গানটি 3-2-2 ছন্দে তেওড়া তালে আছে, তেওড়া তাল 7 মাত্রার তাল, তেওড়া তালের বল ধি ধি না ধি না ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন, গানটি 1-2-3-4-5 মাত্রা ছেড়ে দিয়ে 6 মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন, ধি ধি না ধি না ধি না ধি ধি না ধি না। তুই পূজার প্রদীপ ধি ধি না ধি না ধি না জ্বালিয়ে রাখিস, ধি ধি না ধি না ধি না হৃদয় দেউল, ধি ধি না ধি না ধি না মাঝে, ধি ধি না ধি না ধি না। এইভাবে গানটি আছে, গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে তুই পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে, এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। শুধু প্রথমবার যখন গাইবেন তখন গাইবেন তুই পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে, আর দ্বিতীয়বার যখন গাইবেন তখন তুই কথাটি বাদ দিয়ে গাইবেন পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে। কিভাবে গাইবেন দেখুন, তুই পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে, পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে। ধিলায় পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে, স্বরলিপি তুই পূজার প্রদীপ সা রে সা নি সা রে পা জ্বালিয়ে রাখিস মা গা গা মা রে সা হৃদয় দেউল সা নি ধা ধা পা ধা মাঝে, মা পা মা গা রে গা পা। এরপর আছে ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস, ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস নিত্য সকাল সাজে, কিভাবে গাইবেন দেখুন, নিত্য সকাল সাজে। আবার দেখুন,
ভক্তি প্রেমের ঘুমটি জানাস, ভক্তি প্রেমের ধূপটি জানাস, নিত্য সকাল সাঁঝে ধিলায়। ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস, ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস, নিত্য সকাল সাঁঝে। স্বরলিপি। ভক্তি প্রেমের ধূপটি জ্বালাস, সানি ধাপা ভক্তি প্রেমের পাশা সাপানি সারে ধূপটি জ্বালাস, সানি নিধাপা ধাপা নিত্য সকাল পানি নিধা পাধা সাঝে। মাপা মাগা রে গা পা, এই নিত্য সকাল সাঁঝে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিত্য সকাল সাঁঝে পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে এই লাইনটা গাইবেন। গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, পাবি যেদিন দুঃখ ব্যথা দেব তারি পায়ে নোয়াশ মাথা, পাবি যেদিন দুঃখ ব্যথা দেব তারি পায়ে নোয়াশ মাথা। কিভাবে গাইবেন দেখুন। পাবি যেদিন দুঃখ ব্যথা দেব তারি পায়ে নোয়াশ মাথা, পাবি পাবি যেদিন দুঃখ ব্যথা দেব তারি পায়ে নোয়াশ মাথা, পাবি যেদিন দুঃখ ব্যথা দেব তারি পায়ে নোয়াশ মাথা। স্বরলিপি।
দুঃখ ব্যথা সা সা গা নি সা সা দেবতারি পায়ে নি সা রে সা রে গা রে সা নাশ মাথা নি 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 ধাপা ধাপা। এরপর আছে বলিস তোমার ইচ্ছা ফলুক, বলিস তোমার ইচ্ছা ফলুক আমার জীবন মাঝে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জীবন মাঝে গিয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে পূজার প্রদীপ জ্বালিয়ে রাখি হৃদয় দেউল মাঝে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার জীবন মাঝে এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকম ভাবে গাইবেন এবং একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আপনাকে তার ভৃত্য রাখিস তারে করিস রাজা, তার তরে তুই আসন পাতিস, তার তরে তুই আসন পাতিস ফুলের মালা সাজা। কিভাবে গাইবেন দেখুন। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। আপনাকে তার তার তারে তুই আসন
স্বরলিপি। আপনাকে তা সারে রে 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 বৃত্ত রাখিস গামারে সা তারে তারে করিস সারে গা গামা রাজা মাপা মাগারে গা পা তার তারে তুই মাপা পা পা ধাপা মা আসন পাতিস পানি ধাপা ধা তার তারে তুই মাপা পা পা ধাপা মা আসন পাতিস পানি নিধাপা ধাপা ফুলের মালা সানি ধাপা ধা সাজা মা পা গা রে গা পা। এই ফুলের মালা সাজা এই লাইনটা গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। আপনারা কিভাবে রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুলের মালা সাজা আপনাকে তার বৃত্ত রাখিস, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন ফুলের মালা সাজা এই লাইনটা গাইবেন, গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুলের মালা পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে তবু যদি দেখা না পাস চোখের জলে বেদন জানাস, তবু যদি দেখা না পাস চোখের জলে বেদন জানাস, কিভাবে গাইবেন দেখুন। তবু যদি দেখা না পাস চোখের জলে বেদন স্বরলিপি। তবু যদি মাপানি নিধা দেখা না পাস নিশা সা চোখের জলে নিসারে সারে গারে সা চোখের জলে নিসারে সারে গারে সা মেনন জানাস নিনি নিধাপা ধাপা। এরপর আছে
বলিস প্রিয় তোমার তরে, বলিস প্রিয় তোমার তরে এ দেহে প্রাণ আছে। কিভাবে গাইবেন একটু আয়তে গাইছি। চোখের জলে বেনন জানাস, বলিস প্রিয় তোমার তরে, বলিস প্রিয় তোমার তরে এ দেহে প্রাণ আছে। আবার দেখুন, বলিস প্রিয় তোমার তরে, বলিস প্রিয় তোমার তরে এ দেহে প্রাণ আছে। ধিলায় বলিস প্রিয় তোমার তরে, বলিস প্রিয় তোমার তরে হে দেহে প্রাণ আছে। স্বরলিপি বলিস প্রিয় পাশা সারে তোমার তরে সানি ধাপা, বলিস প্রিয় পাশা সাপানি সারে তোমার তরে সানি নিধাপা ধাপা এ দেহে প্রাণ সানি ধাপা ধা আছে। মা পা মা গা রে গা পা, এই এ দেহে প্রাণ আছে জ্ঞানী সচেতা গানের শ্রুতি ফিরে গিয়ে পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শ্রুতি ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেহে প্রাণ আছে, পূজার প্রদীপ জ্বালিয়ে রাখিস হৃদয় দেউল মাঝে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।